আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও ভালো আছি। ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে। আমি আজকে আপনাদেরকে মোট 4টি এয়ার কন্ডিশনের রিভিউ করে দেখাবো, ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো, এই এয়ার কন্ডিশনের ডিজাইন দেখাবো এবং এর দাম বলবো, কত পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন সব কিছু আমি বলে দেব এই ভিডিওর মধ্যে। তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। সম্পূর্ণ ভিডিওটি দেখলে ভালোভাবে বুঝতে পারবেন এবং আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দেবেন ভিউয়ার্স। ভিউয়ার্স, তার আগে আমি এই শপে আসার অ্যাড্রেসটি আপনাদেরকে বলে দেই। মিরপুর 10 নম্বর থেকে লেগুনা রিক্সা অথবা বাসে করে আপনারা আসতে পারবেন। 1 নম্বর বিল্ডিং বাস স্ট্যান্ড নেমে ঠিক হাতের অপোজিট সাইডে ইলেকট্রনিক্স ওয়ার্ল্ড। যদিও আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে এই ঠিকানাটা দিয়ে দেবো, ফোন নাম্বারও দিয়ে দেবো। ভিউয়ার্স, শুরু থেকে যে এয়ার কন্ডিশনটা আপনারা দেখতে পাচ্ছেন, এই এয়ার কন্ডিশনটা হচ্ছে এলজি ব্র্যান্ডের 1.5 টনের 1.5 টনের একটি এয়ার কন্ডিশন। 70% এনার্জি সেভিং, 70% এনার্জি সেভিং এবং এর দাম ধরা হয়েছে 1,19,000 টাকা। 1,19,000 টাকা। এই 1,19,000 টাকার উপরে আপনারা 7% ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। 1,19,000 টাকার উপরে আপনারা 7% ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন এবং এটা ডুয়াল ইনভার্টার কম্প্রেসার। ডুয়াল ইনভার্টার কম্প্রেসার, 70% এনার্জি সেভিং, 70% এনার্জি সেভিংস, এলজি ব্র্যান্ডের। আর এলজি ব্র্যান্ড তো বুঝেনি, খুবই ভালো মানের একটি ব্র্যান্ড, টপ লেভেলের একটি ব্র্যান্ড। এটা আমার থেকে আপনারাই ভালো জানেন। এই যে ফ্রিজটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে 1 টনের একটি এসি এয়ার কন্ডিশন। এই এই যে এসিটি, এটা হচ্ছে 70% এনার্জি সেভিং এবং ডুয়াল ইনভার্টার কম্প্রেসার। ডুয়াল ইনভার্টার কম্প্রেসার। আর এটির দাম হচ্ছে 86,900 টাকা। 86,900 টাকা। এই 86,900 টাকার উপরে আপনারা 7% ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। 7% ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন দর্শক। আপনার ডিজাইনটা দেখুন দর্শক, সিম্পলের মধ্যে অনেক সুন্দর একটি ডিজাইন। দর্শক, এবার 3 নাম্বার এসিটি আপনাদেরকে দেখাচ্ছি। এটি হচ্ছে গ্রি কোম্পানির 1 টনের একটি এসি। 1 টনের একটি এসি, এটির দাম পড়বে 50,000 টাকা এবং এই 50,000 টাকার উপরে আপনারা 7% ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। 7% ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। আমি আপনাদের সুবিধার্থে এই দোকানের অ্যাড্রেসটি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আপনারা চাইলে এখান থেকে কন্ট্যাক্ট করে এসি নিতে পারবেন। ভিউয়ার্স, আমি আসলে যথেষ্ট চেষ্টা করেছি যাতে এই এসিগুলোর ভিউটা সুন্দর করে আনা যায়, সেই চেষ্টাই করেছি যাতে এই এসির ডিজাইন সম্পর্কে আপনাদের একটু অবগত করা যায় ভালো করে। আমি চেষ্টা করেছি যতদূর পারি। তারপরেও যদি ভুল হয়ে থাকে, আপনারা একটু কষ্ট করে, দরকার হয় জায়গায় জায়গায় পুশ করে দেখে নেবেন ভিউয়ার্স। এবার আমি গ্রি কোম্পানির 1.5 টনের একটি এসি আপনাদেরকে দেখাবো। 1.5 টন, এটি 1.5 টনের এসি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এয়ার কন্ডিশন আপনারা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে 1.5 টনের। গায়ে লেখা আছে দাম 68,990 টাকা। এই 68,990 টাকার উপরে আপনারা 7% ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। 7% ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন দর্শক। দর্শক, ভিডিওর একদমই শেষ প্রান্তে চলে এসেছি। আমি যতটুকু পারছি আপনাদেরকে ইনফরমেশন দেওয়ার চেষ্টা করছি। তাও যদি আমার কোথাও কোনো ভুল হয়ে থাকে, কারণ মানুষ মাত্রই ভুল আছে, আপনারা আমাকে ক্ষমা করে দেবেন। আর আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন সবাই। আমার জন্য দোয়া করবেন। সবার ঈদ আনন্দে কাটুক। আসসালামু আলাইকুম।